तो सिर्फ 1,000 करोड़ में आपको मिल रहा है आपका 5 बेडरूम ट्रिप्लेक्स पेंट हाउस। এরি মা কি 150 টাকার অবশ্য কাটতে পারতেছি না, আর তুই 1,000 কোটি টাকার বাড়ির অ্যাড আমার ফেসবুকের নিউজ ফিডে দেশ আবার বলস 1,000 কোটি টাকা মাত্র। A few moments later. एक और बार फिर अगर आपके पास 1,000 करोड़ पे नहीं है तो उन दोस्तों को जरूर टैग करें जिनके पास ऑलरेडी हैं। ওরে মা দার তেরেসা, তুই আবার কস আমার থেকে যদি না থাকে আমার বন্ধু বান্ধবরে ট্যাগ করতাম যার থেকে 1,000 কোটি টাকা আছে। তুমি কি শুকনা কিছু খাইছো? যার কাছে 1,000 কোটি টাকা আছে হে আমার ফ্রেন্ড কেমনে নেবো ক মাদার তেরেসা? ওইটা বাদ হালার আমার বন্ধু বান্ধব যেডি এডি হালার যদি প্যান্ট খুলে ঝাড়া দিই না ঠিক মতন 100 টাকা পড়বো না, আর তুই কোস হাতে করে ট্যাগ করতাম তাও 1,000 কোটি টাকা আছে এমন गजब बेइज्जती है। কথা মাদার তেরেসা। এইসব এক রান করবি রোনালদো, মেসি, নেইমার আর মুকেশ আম্বানির কাছে, আমার কাছে না, তাইলে গাইল ছাড়া কিছুই খাইতি না। ওকে खत्म।